আরে কত দূরে হতে বালি কত দূরে ওগো পঞ্চমুখী মা মনসারে পূজয় বালি তোর কোথায় বোন এই দেখ আজ পঞ্চমীর ব্রত পালন করতে এসেছি হ্যাঁ আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য সত্যি বলেছো তাই এই পঞ্চমীর ব্রত পালন করলে স্বামীর সুখ পাওয়া যায় রে সত্যি বলেছো তাই আর বেশি বিলম্ব না করে চল এবার আমরা দুজনে মিলে আজ নাগ পঞ্চমীর ব্রত পালন করব বেশ আজকে তুমি অধবীটাকে সারা দাও মা মাধবীটাকে সারা দাও কি দিয়ে পূজিব তোমারে কি মাগো কি দিয়ে পূজিব তোমারে কি দিয়ে পূজিব মামনসার নামে জয়ধ্বনি দিচ্ছ হ্যাঁ গো কেন কি
মনসার পঞ্চমী ব্রত পালন করলে কি হয় জানো? স্বামীর সুখ পাওয়া যায় গো। স্বামীর মঙ্গল কামনার জন্য এই স্ত্রীরাই পঞ্চমীর ব্রত পালন করে। কেন, তোমার কি হয়েছে? আমি বড়ই অভাগিনী নারী গো। অভাগিনী? নিজের ভাগ্যদোষে বিবাহের বাসর রাতে হারিয়েছি আমার স্বামীকে। স্বামীকে হারিয়েছ? মৃত স্বামী প্রাণে ফিরে পাবার আশায় কোলার ভেলাই করি মৃত স্বামী বক্ষি লই দিশি চলেছি। ও মা, এ কি কথা বলছো? ও গো, ও মা, আমি তোমাদের একটি কথা বলবো। বলো না গো, বলো। তোমরা বললে আজ নাগ পঞ্চমী। হ্যাঁ, নাগ পঞ্চমীতে মাকে মনে প্রাণে ভরি ডাকলে মা আর তাকে সারা নিশ্চয় সারা দেয়। পঞ্চমী, আমি মাকে ডাকতে চাই, কৃপা করে আমাকে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার সুযোগ করে দাও না গো। দেখেছি, ঘুমিয়ে দেবে। বেশ, তবে এসো এসো সন্ধ্যারা। তুই তো বলছিস ভক্তি ভরে মায়ের কাছে পূজা দেবে, কিন্তু পূজার সামগ্রী কোথায় ওর কাছে? হ্যাঁ, তোমার কাছে তো পূজার সামগ্রী নেই। তাহলে তুমি কেমন করে মাকে ভক্তি ভরে পূজা দেবে? আমি যে নিরুপায়, আমার কাছে মায়ের পূজো করে পার মতো কিছুই নেই। শুধু আমি জানি মাকে ডাকতে আর আমার নয়নের জল, এছাড়া আমার কাছে কিছুই সকল নেই গো। তাই তোমরা যত নারী জাতি, তোমরা মায়ের সমান, তোমরা যদি আমায় দয়া করো তবে আমি মায়ের পুজো করতে চাই। সে কি রে, জানিস স্বামীর মঙ্গল কামনার জন্য আজ এসেছি আমরা পূজা দিতে। সত্যি বলেছি, এই মঙ্গল কামনা কি ভাগ দেওয়া যায়? কিন্তু তবুও যে দিতে হবে। আজ ওই নারী আমরাও নারী। সত্যি বলেছি, নারী হয়ে নারী দুঃখ কষ্ট বুঝবো না? হ্যাঁ, তবে এসো আজ আমাদের কাছে উঠে এসো। আমি যেতে পারবো না ডাঙাই, এই যে দেখো কিনারাতে আমি আমার ভেলা লাগালাম, তোমরা অদূর হতে পুষ্প দাও আমায়, আমি মায়ের চরণে দেব। এই না, আজ তোমাকে এই অদূর হইতেই আমি পুষ্প দিলাম। আমি জানি না বলে জানি না সাধনি, তোমার অপরূপ মূর্তি দেখি মনে বড় শান্তি জাগে, তোমার চরণে পুষ্প জলে তবে আমার এই মনের ভক্তি আর নয়নের জল, তুমি গ্রহণে করো মা গো, তুমি গ্রহণে করো। দুখানি